আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই চ্যানেল সুমাইয়া আহমেদ। সুমাইয়া আহমেদ থেকে আমি সুমাইয়া আহমেদ। আজকে আমরা ঘুরতে বের হয়ে পড়েছি রাজশাহীতে। বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টিটা থেমেছে সেই মুহূর্তে আমরা বলছি যে একটু ঘুরতে বেরোই। তো রাস্তাটা এত সুন্দর লাগছে, ভিডিওটা না করেই পারলাম না। যাচ্ছি আমরা প্রজাপতি লাইটটা দেখতে, কিন্তু ওখানে গিয়ে দেখি যে প্রজাপতি লাইট নাই। আমার মনে হয় ঝড়ে যে উল্টে পড়েছিল সেজন্য হয়তোবা লাইটটা নিয়ে চলে গেছে। এটা হচ্ছে ওই যে ঘোড়াগাড়ির চত্বরটা, অসাধারণ সুন্দর লাগছে। আসলে বৃষ্টিটা আমরা কম বেশি সবাই পছন্দ করি, সেই জন্য আরও বেশি ভালো লাগছে। তো এই ছিল আমার ভিডিও, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। নেক্সটে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। তা আমার জন্য দোয়া করবেন, আমার সঙ্গে থাকবেন। আমার চ্যানেলে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তো এক্ষুনি করে দিয়ে আর লাইক করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।